long. No train today. No train? No, I'm just asking. No, I think there is train. There is train? Yeah, train path is okay. Did you heard any sound at Victoria? No, I did not heard any sound. The train should be no problem. The train is underground. But here is not underground. Victoria Park, you know. Yeah. Some places is not underground. We have to get in from here. So what should we do? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টরন্টো থেকে আমি আবুল হোসেন আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশি কানাডিয়ান ট্রাভেলার চ্যানেলে। আজ 17 জানুয়ারি 2022। তো এই বছরের প্রথম টরন্টোতে স্নো। স্কুল আজকে খোলার কথা ছিল, বাট সম্ভবত আজকে স্কুল সাসপেন্ড করে দিবে, কারণ স্কুল বাস এই ওয়েদারে আসা সম্ভব না। গার্জিয়ানরা হয়তো নিজস্ব দায়িত্বে বাচ্চাদের স্কুল নিতে পারবে, বাট স্কুল সম্ভবত সাসপেন্ড। তো আদার ম্যান্ডেটরি ইনস্টিটিউট ছাড়া সবগুলি হয়তো বন্ধ থাকবে, যেমন ব্যাংক খোলা থাকবে, তারপর অন্যান্য প্রয়োজনীয় ইনস্টিটিউটগুলি খোলা থাকবে। এটা হলো আমাদের এরিয়া, ফার্মাসি প্লেস। চারিদিকে যে পাইল আপ দেখতে পাচ্ছেন স্নো, এটা হয়তো সন্ধ্যা পর্যন্ত ডাবল বা 3 গুণ হতে পারে। তো চলুন এই যে সারাউন্ডিং এরিয়াটা আপনাদের ঘুরে দেখাই। অলরেডি প্রায় 1 ফিটের মতো হয়ে গেছে স্নো পাইল আপ। রাত থেকে শুরু হয়েছে স্নো, তো এখনও স্নো পড়তেছে। তারপরেও মানুষ কাজে যাচ্ছে, কারণ যাদের ম্যান্ডেটরি জব তাদের যেতেই হবে, হয় বাসে নয় ট্রেনে। আর হয়তো উবারও আছে, বাট উবার এখন খুবই বিজি। কল করলে হয়তো আধা ঘন্টা বা 1 ঘন্টাও লেগে যেতে পারে। তারপরেও মানুষ যাচ্ছে, কারণ ম্যান্ডেটরি জব। অনেকে হাসপাতালে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, তাদের না গিয়ে উপায় নেই। এটা হলো আমাদের এরিয়ার যে ইগুলি গাড়িগুলি স্নো তো ঢেকে গেছে। ওখানে দেখা যাচ্ছে গাড়ি স্টাক হয়ে গেছে, হয়তো একটা গাড়ির জন্য পিছনে আরও কয়েকটা গাড়ি স্টাক হয়ে গেছে, আসতে পারতেছে না। হ্যাঁ, এই গাড়িটা আটকে গেছে, যেতে পারছে না। এরকম ছোট গাড়ি যেগুলি আছে, অসংখ্য গাড়ি রাস্তার পাশে স্টাক হয়ে গেছে। গাড়িগুলি প্রায় অচল হয়ে আছে, কারণ কোনো গাড়ি যেতে পারছে না, একটার পিছনে আরেকটা স্টাক হয়ে থাকার কারণে। সবাই চেষ্টা করছে গাড়ি ক্লিয়ার করার জন্য, বাট দেখতে পাচ্ছেন স্নোর যে অবস্থা, পাড়া দিলে প্রায় 2 ফিটের মতো ডেবে যাচ্ছে।
বিল্ডিং ম্যানেজমেন্টের লোকজন আপ্রাণ চেষ্টা করছে রাস্তাগুলি পরিষ্কার করার জন্য, অন্তত যে রাস্তা দিয়ে লোকজন হেঁটে যাবে। তো তারা প্রত্যেকটা বিল্ডিং এর সামনেই, এই যে এখানে দেখা যাচ্ছে আরেকটা ম্যানেজমেন্টের কর্মী, সেও চেষ্টা করছে অন্তত ওয়াকওয়েটা পরিষ্কার করার জন্য। আমাদের পার্কিং এর ড্রাইভওয়ে তো কয়েকটা গাড়ি আটকে আছে, আমাদেরও বের হওয়া আপাতত সম্ভব হচ্ছে না। তো চারিদিকে এখনো স্নো পড়তেছে সমান ধারায়, এবং রাস্তাও একবারে স্টাক প্রায়, কোনো গাড়ি নড়াচড়া করতে পারতেছে না এমন অবস্থা। একটার সাথে আরেকটা ঘেঁষে দাঁড়িয়ে আছে, কারণ স্নোর জন্য তারা বেরোতে পারছে না। ওখানে দেখা যাচ্ছে একটা টিটিসির গাড়ি, টিটিসি মানে টরন্টো ট্রান্সপোর্ট কমিশনের গাড়ি, তারাও ধীর গতিতে এগোচ্ছে, চেষ্টা করছে সামনে যাওয়ার। দেখা যাক কতদূর পারা যায়।